ভাই ওয়ালটনের খুবই সুন্দরের মধ্যে একটা ফ্রিজ আছে, এটা ছোট বড় ফ্যামিলি সবাই ইউজ করতে পারবে। তাই নাকি? সকলের জন্য এই খুলেন না ভাই দেখি একটু। ওরে হ্যাঁ। বা, এটা তো পুরো সাদা করে ফেলছেন ভাই পুরো হ্যাঁ, ফ্রিজ। এটা হচ্ছে সেরকম একটা ফ্রিজ। এটা হ্যাঁ। খুবই দাম কমের মধ্যেও পাবেন আপনারা, একদম কম দামে। একদম কম দামের মধ্যে। আচ্ছা, এই ফ্রিজটা অফার প্রাইস করে দিব। এটা কত লিটার ভাই? এটা এটা হচ্ছে ভাইয়া মাত্র 157 লিটার। 157 লিটার ওয়ালটনের। ওয়ালটনের তাও 5 স্টার রেটিং আবার। 5 স্টার রেটিং, অফিশিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো অফিশিয়াল গ্যারান্টি সহ সবগুলো अवेलेबल। আচ্ছা, এটা পাচ্ছেন মাত্র ডিসকাউন্ট প্রাইসে মাত্র 23500। 23500 টাকা। 23500 টাকা। আচ্ছা,